নমস্কার, শুভঙ্কর কল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্ট নিয়ে বহুজন কিন্তু চিন্তিত, বহুজন এখনও পর্যন্ত দ্বিধাগ্রস্ত, বহুজন জিজ্ঞাসা করছেন এটা নিয়ে। যদিও আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে, তবে সেখানে সঙ্গে আরও কিছু ইনফরমেশন কিন্তু আজকে অ্যাড অন হবে। সমস্ত ইনফরমেশন আমি যেটা দেখাবো পিএসসির অফিসিয়াল নোটিশ থেকে, এবং এই নোটিশটা এখন দেওয়া নয়, গতবার যখন ক্লার্কশিপের টাইপিং টেস্ট হয়েছিল সেই অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত রুলসগুলো আমি আপনাদের এক্সপ্লেন করে দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করব। কী কী রুলস রয়েছে, কী কী করবেন না করবেন, কীভাবে কী করলে পাস করে যাবেন, কী করলে ফেল করে যাবেন, ব্যাকস্পেস ইউজ করা যাবে কিনা, কেমন কিবোর্ড দেওয়া থাকে, কোথায় টাইপিং টেস্ট হয় ইত্যাদি সমস্ত কিছু নিয়ে কিন্তু এই একটা ভিডিওর মধ্যে আলোচনা হয়ে যাবে। চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট ঘোষণা আপনার প্রত্যেকের জন্য। টেক্সটবুক কিন্তু নতুন একটা সেল নিয়ে এসেছে এবং বহুদিন পরে নিয়ে এসছে। এই সেলটা চলবে 29 থেকে 31 জুলাইয়ের মধ্যে, এবং এই সেলের টাইমে কিন্তু আপনি লোয়েস্ট প্রাইসে কিন্তু টেক্সটবুকের যে মক টেস্ট ফিচার সেটা পাবেন, যেখানে আপনারা একটা সাবস্ক্রিপশনের মধ্যে সমস্ত এক্সামের মক টেস্ট দিতে পারেন। সেখানে যেমন পিএসসি ক্লার্কশিপ থেকে, মিসেলেনিয়াস থেকে, ডব্লিউবিসিএস থেকে শুরু করে আপনাদের স্টাফ সিলেকশন কমিশন থেকে শুরু করে, রেলওয়ে থেকে শুরু করে, ব্যাঙ্কিং থেকে শুরু করে সমস্ত এক্সামের মক টেস্ট একটা সাবস্ক্রিপশনের মধ্যে দিতে পারেন। তো এই টেক্সটবুকের যে সেল সেটা কিন্তু একটা এখানে কিন্তু ক্যাচই রয়েছে। সেটা ক্যাচটা কি, সেটা হচ্ছে আপনি যদি 29 জুলাই অর্থাৎ আজকে রাত 12টা থেকে 1টার মধ্যে, মানে আজকে বলতে আমরা তো আর মিড নাইটে অনেক সময় দিন ধরি না আমাদের ইন্ডিয়ান ট্র্যাডিশন অনুযায়ী। তো 29 জুলাই রাত 12টা থেকে 1টার মধ্যে, অর্থাৎ আগামীকাল 29 জুলাই রাত 12টা থেকে 1টার মধ্যে যদি আপনি সাবস্ক্রিপশন নেন, তাহলেই কিন্তু 399 পাবেন। এই সাবস্ক্রিপশনটা ইউএসবি শুট করতে ইউজ করলে এক্সট্রা 12% আপনারা ডিসকাউন্ট পাবেন। এই ডিসকাউন্টটা সাধারণত নতুনদের জন্য এখন শুধু দেওয়া হচ্ছে, পুরোনোটাও ট্রাই করে দেখতে পারেন। পুরোনোদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করছে না, অনেকেই আমাকে বলেছিলেন। তো এই টাইমের পরে নিলে কিন্তু ফিসটা একটু বেড়ে যাবে, সেটা হচ্ছে 449 হয়ে যেতে পারে। তো যাদের ইন্টারেস্ট রয়েছে এই টাইমের মধ্যেই নেবেন, এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চেক আউট করে নেবেন। এবার ফিরবে ভিডিওর যে মূল আলোচনা টপিক সেটাতে। প্রথমত যে টাইপিং টেস্ট, সেই টাইপিং টেস্টটা হয় কোথায়, কোথায় টাইপিং টেস্ট হয় তার আগে কয়েকটা জিনিস বলে নিই। প্রথমত একটা জিনিস হচ্ছে কোন কিবোর্ড ইউজ করা হয়, করতে দেয়, সেগুলো নিয়ে আসছে। তার আগে আমরা দেখিয়ে নিই যে প্রথমত টাইপিং টেস্টটা কোথায় হয়। তো গতবার কোথায় পরীক্ষা হয়েছিল সেটার ভেন্যু আমি আপনাদের দেখাচ্ছি। এবার যে এখানেই হবে তার কোনো গ্যারান্টি নেই। গতবার এদেরকে পিএসসি দায়িত্ব দিয়েছিল। গতবারে টাইপিং টেস্ট হয়েছিল টেকনো ইন্ডিয়া মেন সল্টলেকে। এখানে কিন্তু টাইপিং টেস্ট হয়েছিল, এবং আলাদা আলাদা করে দেখতে পাচ্ছেন। 26 মার্চ 2022 হয়েছিল ফার্স্ট শিফট, রিপোর্টিং টাইম 8টা। সবার একসাথে হয়নি, এরকম শিফট অনুযায়ী ছিল। যেমন এই 26 জুলাই ফার্স্ট শিফট সকাল 8টায় হলো। তারপরে দেখতে পাবেন আমি আরেকটা শিফট দেখাই, সেকেন্ড শিফটটা কখন হয়েছিল। এরকম করে কিন্তু প্রত্যেকের শিফট হয়েছিল। যেমন দেখতে পাচ্ছেন 26 জুলাই তারিখেই সেকেন্ড শিফট ছিল, রিপোর্টিং টাইম ছিল সকাল 10টা। এরকম করে করে কিন্তু টাইপিং টেস্টটা এখানে হয়েছিল। সবার আগে আরেকটা জিনিস যেটা বহুজনের প্রশ্ন, যে কেমন ধরনের কিবোর্ড ছিল। প্রথমত কিবোর্ড কিন্তু ভালো কিবোর্ডই ছিল। গতবার যারা জানিয়েছিলেন ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো কিবোর্ড ছিল, এবং সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এইচপির কিবোর্ড ছিল, এবং কিছু কিছু ক্ষেত্রে সিক্লেট কিবোর্ডও ছিল। সিক্লেট কিবোর্ড বলতে আরও স্মুথ যে কিবোর্ডগুলো হয় আপনারা জানেন, যেগুলোতে শব্দ অতটা হয় না, সিক্লেট কিবোর্ড সংখ্যায় কম ছিল। মেনলি এইচপির যে মেকানিক্যাল কিবোর্ড আমরা নর্মাল যে কিবোর্ড ইউজ করি সেরকম কিবোর্ডই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ছিল সেখানে। আরেকটা জিনিস যেটা হচ্ছে স্ক্রিন দেখে টাইপ করতে হবে নাকি হার্ড কপি দেবে। দেখুন, এই জিনিসটা নিয়ে একটু কনফিউশন আমার মধ্যেও হয়ে গেছিলো আগেরবার ভিডিও বানানোর সময়। পরে আপনারা সেটা ক্লিয়ার করে দিয়েছিলেন। এখানে পিএসসি দুটো নোটিশ জারি করেছিল অ্যাকচুয়ালি। একটা হচ্ছে মেন নোটিশ, যেখানে তারা মেন যে টাইপিং টেস্ট নিয়েছিল, এবং পরে হয়তো নন জয়েনিংয়ের জন্য আরেকটা টাইপিং টেস্ট তাদের নিতে হয়েছিল। সে নন জয়েনিংয়ের ওখানে তারা হয়তো উল্লেখ করে দিয়েছিল যে হার্ড কপি, কিন্তু অ্যাকচুয়ালি হার্ড কপিতে টাইপিং টেস্ট হয়নি গতবার। মেন যে টাইপিং টেস্ট হয়েছিল সেটা কিন্তু সফট কপি অর্থাৎ স্ক্রিন দেখেই আপনাদের করতে হয়েছিল। এটা একটা নোটিশ, সেই নোটিশটা দেখাচ্ছি যেখানে ভুল রয়েছে। এবার আমি অরিজিনাল নোটিশটা দেখাচ্ছি, যেটা অরিজিনাল টাইপিং টেস্টের নোটিশ। এটা হচ্ছে অরিজিনাল টাইপ টেস্টের নোটিশ, এবং এই নোটিশটাও কিন্তু খুব বেশি দিন আগে দেওয়া হয়নি টাইপিং টেস্টের। সেই জন্য কিন্তু মানে একদম শেষ মুহূর্তে আপনারা নিয়মগুলো জানলেন, তখন টাইপ টেস্ট করা মুশকিল হয়ে যায়। তো এটা দেখতে পাচ্ছেন 15 মার্চ তারিখে দেওয়া হয়েছিল, এবং আমরা যেটা দেখলাম 26 মার্চ থেকে কিন্তু টাইপটা শুরু হয়ে গেছিলো, টাইপিং টেস্টটা। তো সেই জন্যই আমি আগে ডিসকাশনটা ভালো করে করছি, যাতে আপনাদের এর মধ্যে তো ম্যাক্সিমাম নিয়ম সিমিলারই থাকবে, কিছু কিছু হয়তো চেঞ্জ করতে পারে পিএসসি যদি মনে করে। তো সেই জন্য আপনারা ম্যাক্সিমামই ভালো করে প্র্যাকটিসটা করতে পারবেন ইন দ্য মিন টাইম। প্রথমত দেখুন কী কী ইনফরমেশন রয়েছে। প্রথমত কিবোর্ডের ব্যাপারটা বলে দিলাম, কোথায় এক্সাম হয় সেটাও আমি বলে দিলাম। দেন হচ্ছে general information for all the candidates regarding the computer type test with respect to the clerkship examination 2019.
Carefully read the instructions given in the order to avoid disqualifications, errors and time losses. After regarding the instruction, carefully click on the checkbox to proceed. সবার আগে আরও একবার ক্লিয়ার করে দিই, অনেকেই আবার কনফিউজ হয়ে যেতে পারেন যে নতুন নোটিশ দিল নাকি। নতুন নোটিশ একদমই নয়, এটা গতবারের নোটিশ নিয়েই আমরা আলোচনা করছি। নতুন নোটিশ কিন্তু কোনো কিছু দেয়নি পিএসসি। হ্যাঁ, যেটা সবার আগে আপনি যখন এক্সামে বসবেন সমস্ত যে ইনস্ট্রাকশন রয়েছে সেগুলো দেখে নেবেন, তারপরে কিন্তু আপনি প্রসিডে ক্লিক করবেন। দেন কি বলছে, টাইপিং টেস্ট ইন কোয়ালিফাইং ইন নেচার অ্যাজ মেনশন ইন দ্য এক্সামিনেশন। টাইপিং টেস্ট কোয়ালিফাইং ইন নেচার, candidates except blind, low vision, LDCP will type less than 200 words for English and 100 words for Bengali in the 10 minutes will be considered as disqualified for the examination. যারা ব্লাইন্ড, লো ভিশন বা এলডিসিপির আন্ডারে আসেন, অর্থাৎ নর্মাল ক্যান্ডিডেট যারা, তারা প্রত্যেকের যদি 200 ওয়ার্ড টাইপ না করতে পারেন ইংলিশে এবং 100 ওয়ার্ড টাইপ না করতে পারেন বাংলায় 10 মিনিটের মধ্যে ইংলিশে 200 ওয়ার্ড, বাংলায় 100 ওয়ার্ড যদি টাইপ না করতে পারেন, তাহলে আপনি কিন্তু ডিসকোয়ালিফাইড। তারপরে কিন্তু আপনি কত মার্কস পেলেন, কিচ্ছু দেখা হবে না। এখানে টাইপিংয়ের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনি ভুল করলেন না ঠিক করলেন, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে আপনি যাতে ওই টাইমের মধ্যে পুরো প্যাসেজটা টাইপ করে আসেন। অল্প আধটুক মিস্টেক হলেও সেটা কিন্তু চলে যাবে, কিন্তু আপনি যদি টাইপটাই না করতে পারেন 200 ওয়ার্ড ওই 10 মিনিটের মধ্যে, আপনি ওখানেই কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন। তাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্পিডের ওপর এখানে দেওয়া হয়েছে, অ্যাকুরেসি ওপরে এখানে গুরুত্ব খুবই কম, স্পিডের ওপরে গুরুত্বটা সবচেয়ে বেশি। সেটা কেন বলছি আপনারা বুঝে যাবেন। ক্যান্ডিডেটস বিলঙ্গিং টু ব্লাইন্ড, লো ভিশন, এলডিসিপি who will type less than 120 words for English type test and 60 words for Bengali type test in 10 minutes will be considered as disqualified for the examination. যারা ব্লাইন্ড, লো ভিশন, এলডিসিপি ক্যাটাগরিতে রয়েছেন, তারা যদি 120টা ওয়ার্ডের কম যদি তারা টাইপ করেন 10 মিনিটে এবং 60টা ওয়ার্ডের কম যদি টাইপ করেন তারা 10 মিনিটে, তারাও কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। অর্থাৎ তাদের লিমিট 120 এবং 60। নেচার অফ মিস্টেক্স, এইখানটা আপনারা বুঝবেন, কারণ এরপরে কিন্তু মার্কস ক্যালকুলেশন রয়েছে। ওমিশন অফ ওয়ার্ডস অর ইনসার্শনস অফ ফরেন ওয়ার্ডস উইল বি কনসিডার্ড অ্যাজ মেজর মিস্টেক্স। কোনো ওয়ার্ড প্যাসেজে রয়েছে, আপনি সেটা টাইপ করলেন না, বা কোনো ওয়ার্ড প্যাসেজে নেই সেটা আপনি সেখানে ঢুকিয়ে দিলেন, এটা কিন্তু মেজর মিস্টেক্স হিসেবে ধরা হবে এবং এটাতে মেজর মিস্টেক্সের যে মার্কস সেটা কিন্তু কাটা যাবে। omissions of punctuation marks and incorrect punctuation mark will be considered as minor mistakes. আপনি পাঞ্চুয়েশন মার্ক অমিট করে দিলেন বা দিতে ভুলে গেলেন বা দিয়ে দিলেন ভুল করে, তার জন্য কিন্তু সেটা কিন্তু মাইনর মিস্টেক্স ধরা হবে এবং সেখানে মাইনর মিস্টেক্সের মার্কস কাটা যাবে। স্পেলিং মিস্টেক্স উইল বি কনসিডার্ড অ্যাজ মেজর মিস্টেক্স, বানান ভুল করলে এক্ষেত্রে কিন্তু মেজর মিস্টেক্স হিসেবে ধরা হবে। ইনসার্শনস অফ পাঞ্চুয়েশনস অ্যাট দ্য বিগিনিং, ইনসাইড, এন্ড অফ এ ওয়ার্ড উইল বি কনসিডার্ড অ্যাজ মেজর মিস্টেক্স। যেখানে সেখানে পাঞ্চুয়েশন দিয়ে দিলেন, ওয়ার্ডের শুরুতে মাঝে যেখানে সেখানে পড়ে গেল, সেটা কিন্তু মেজর মিস্টেক্স হিসেবে ক্যালকুলেট হবে। লেটার্স টাইপড ইন small letter in place of capital letter and vice versa at the beginning, end, inside or end of the word will be considered minor mistake. যেখানে সেখানে ভুল করে আপনি যদি মানে ইয়ে করে দেন, মানে ক্যাপিটাল লেটার জায়গায় স্মল লেটারের জায়গায় ক্যাপিটাল লেটার দিয়ে দেন, সেটা মাইনর মিস্টেক হিসেবে গণ্য হবে। এই যে মেজর মিস্টেক্স, মাইনর মিস্টেক্স নিয়ে এতক্ষণ বললাম, এটা কেন? এই কারণ হচ্ছে এটা মার্কস ক্যালকুলেশন রয়েছে। আপনি যতগুলো মেজর মিস্টেক্স করবেন তার জন্য কিন্তু 0.33 নাম্বার কাটা যাবে, যতগুলো মাইনর মিস্টেক করবেন সেটার জন্য কিন্তু 0.15 মার্কস কাটা যাবে। কীভাবে মার্কসটা ক্যালকুলেট হবে তার আগে কোয়ালিফাইং মার্কসটা বলে দিই। কোয়ালিফাইং মার্কস আপনি যদি ইংলিশে টাইপ করেন আপনাকে 140 নম্বর পেতে হবে টাইপ টেস্টে কোয়ালিফাই করার জন্য, মাফ করবেন। যদি বাংলায় টাইপ করেন তাহলে কিন্তু 70 নম্বর পেতে হবে আপনাকে টাইপ টেস্ট কোয়ালিফাই করার জন্য। অর্থাৎ ইংলিশের ক্ষেত্রে 140 আপনাকে পেতে হচ্ছে, বাংলার ক্ষেত্রে 70 পেতে হচ্ছে টাইপ টেস্ট কোয়ালিফাই করার জন্য। এবার আসি মার্কসটা কীভাবে ক্যালকুলেট হবে। প্রথমত যতগুলো ওয়ার্ড আপনি টাইপ করলেন সেটাই আপনার মার্কস। আপনি 200 ওয়ার্ড টাইপ করলেন, 200 কম যদি টাইপ করেন আপনি ডিসকোয়ালিফাইড, আপনার মার্কস আর দেখা হবে না। কিন্তু 200টা ওয়ার্ড মনে করুন আপনি টাইপ করলেন, তাহলে আপনি কি 200 নম্বর পাচ্ছেন। তার থেকে মেজর মিস্টেক্স, মাইনর মিস্টেক্সের মার্কস ক্যালকুলেট হবে। যদি 220টা ওয়ার্ড টাইপ করেন তাহলে 220 নম্বর আপনি পাচ্ছেন, সেখান থেকে মেজর মিস্টেক্স, মাইনর মিস্টেক্সের মার্কস কিন্তু মাইনাস হবে। তো আমি ধরে নিলাম কেউ 200টা টাইপ করলো, এবার সেখানে একটা মেজর মিস্টেক্সের জন্য 0.33 নাম্বার তার কাটা যায়, একটা মাইনর মিস্টেক্সের জন্য 0.15 মার্কস কাটা যায়। এবার আপনাদের আমি একটা সহজ ক্যালকুলেশন বোঝাই। 140 নম্বর আপনাকে পেতে হচ্ছে, অর্থাৎ 60 নম্বর মতো আপনি মিস্টেক করতে পারেন। আমি ধরে নিলাম কেউ খুব বেশি মিস্টেক করলো, 100খানা, মানে 200টা ওয়ার্ড, তো 200টা ওয়ার্ডের মধ্যে 100খানা তার মেজর মিস্টেক পাওয়া গেল, 100খানা মাইনর মিস্টেক পাওয়া গেল। ভালো করে শুনবেন, 100খানা সবচেয়ে আমি হাইস্ট ধরছি, এর থেকে যদি কেউ বেশি মিস্টেক করে তার টাইপ করার দরকার নেই।
100খানা মেজর মিস্টেক 100খানা মাইনর মিস্টেক করলো, অর্থাৎ 200খানাই মিস্টেক করলো সে, কিন্তু 100টা মেজর মিস্টেক 100টা মাইনর মিস্টেক করলো, তবুও যদি সে টাইমে কমপ্লিট করে আসে সে কিন্তু পাস করে যাবে। কেন বলছি দেখুন, 200 নম্বরে মনে করুন সে টাইপ করেছে 200 ডট, 200 নম্বর পাচ্ছে, একটা মেজর মিস্টেকের জন্য 0.33 নাম্বার কাটা যাচ্ছে, অর্থাৎ 100খানা যদি সে মেজর মিস্টেক করে তার মাত্র 33 নাম্বার কাটা যাবে। 100খানা যদি মাইনর মিস্টেক করে তার মাত্র 15 নাম্বার কাটা যাবে। তাহলে 33 আর 15 কত হচ্ছে? 48 নাম্বার। তাহলে ইয়ে থেকে আপনি 200 থেকে 48 বাদ দিন, তখনও কিন্তু 152 নম্বর থাকছে, অর্থাৎ সে কিন্তু পাস করে যাবে যদি সেই 100খানা মেজর মিস্টেকও করে 100খানা মাইনর মিস্টেকও করে। গতবারের রুল অনুযায়ী, এবার রুল চেঞ্জ হবে কিনা আমার জানা নেই, তাহলেও কিন্তু সে পাস করে যাবে। তাই মিস্টেকের থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এখানে সেটা হচ্ছে স্পিড। আপনি স্পিড মেনটেন করতে পারছেন কিনা। 200 ডট কিন্তু যেন তেন প্রকারের করে আসতে হবে। অল্প আধটু দুটো চারটে মিস্টেক থাকলে খুব একটা ঘাবড়ানোর দরকার নেই, তার জন্য আপনার ডিসকোয়ালিফিকেশন হবে না। আশা করি এটা ক্লিয়ার করতে পারলাম। কোয়ালিফাইং মার্কস ফর বেঙ্গলি 70 নাম্বার এবং কোয়ালিফাইং মার্কস অফ ইংলিশ 140 নাম্বার। কোয়ালিফাইং মার্কস ফর ব্লাইন্ড এলভি এলডিসিপি ফর ইংলিশ ল্যাঙ্গুয়েজ 84 মার্কস। কোয়ালিফাইং মার্কস ফর ব্লাইন্ড এলডিসিপি ফর বেঙ্গলি 42 মার্কস। তো যারা এই এলভি এলডিসিপি ইত্যাদি রয়েছেন, ব্লাইন্ড রয়েছেন, তাদের জন্য ইংলিশে 84 নাম্বার কোয়ালিফাইং মার্কস, বাংলায় 42 নাম্বার কোয়ালিফাইং মার্কস। মেন কথা হচ্ছে কমপ্লিট করতে হবে। আফটার ক্যান্ডিডেটস লগ ইন টু সিস্টেম, এবার কীভাবে টাইপিং টেস্টের প্রসেসটা, সমস্ত ডিটেলস রয়েছে, একটু ভিডিওটা লং হবে, আপনারা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আর কোনো ডাউট থাকবে না। আফটার ক্যান্ডিডেটস লগ ইন ইন্টু দ্য সিস্টেম, ট্রায়াল টাইপ টেস্ট উইল স্টার্ট অ্যান্ড টু বি কমপ্লিটেড ইন 2 minutes, wherein candidates will check keyboard and key operations. আপনার মেন টেস্ট শুরু হওয়ার আগে একটা 2 মিনিটের একটা ট্রায়াল টেস্ট আপনি দেবেন পরীক্ষার আগে, ওখানে বসেই সেই যে কম্পিউটারে যে কিবোর্ডে আপনি টেস্ট দেবেন সেখানটাই দেবেন, এবং সেখানে আপনার মেন কাজ হবে কি সমস্ত কীগুলো কাজ করছে কিনা, কিছু সমস্যা হচ্ছে কিনা সেগুলো আপনি চেক করে নিলেন। দেন দেয়ার উইল বি ব্রেক টাইম অফ 10 minutes, তারপর 10 মিনিটের একটা ব্রেক দেওয়া হবে, এবং এই ব্রেকে আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো সিস্টেমে কোনো প্রবলেম থাকে, কিবোর্ডের সিস্টেম থাকে, কম্পিউটার প্রবলেম থাকে, সেগুলো কিন্তু সেখানে যারা গাড়ি থাকবে তাদের বলবেন, তারা কিন্তু ঠিক করে দেবেন সেই টাইমের মধ্যে, সেই 10 মিনিটের মধ্যে। ইফ এনি ক্যান্ডিডেট সিস্টেম কিজ আর নট ওয়ার্কিং ডিউরিং দ্য ব্রেক টাইম, দে হ্যাভ টু ইমিডিয়েটলি রিপোর্ট টু দ্য ইনভিজিলেটর, ইনভিজিলেটরকে রিপোর্ট করবেন অ্যান্ড গেট ইট রিজলভ, এবং তারা রিজলভ করে দেবেন। দ্য অ্যাকচুয়াল টাইপিং টেস্ট উইল বিগিন আফটার দ্য ব্রেক টাইম, ব্রেক টাইমের পরে যে 10 মিনিট ব্রেক, তারপরে কিন্তু অ্যাকচুয়াল যে টাইপিং টেস্ট সেটা শুরু হবে, এবং সেটা কিন্তু চলবে 10 মিনিট, অর্থাৎ 10 মিনিটের টাইপিং টেস্ট। টোটাল আপনার টাইপিং টেস্টের ডিউরেশন, প্রথমে 2 মিনিটের ডেমো, তারপর 10 মিনিটের ব্রেক, তারপরে 10 মিনিটের আপনাদের টাইপ টেস্ট, মোট 22 মিনিট, তার মধ্যে 10 মিনিটে আপনার এক্সামটা হবে, বাকি 2 মিনিটের ডেমো, 10 মিনিটের একটা ব্রেক থাকবে। দেন ক্যান্ডিডেট accepting blind low vision LDCP will be allowed to repeat the same paragraph. Candidate will be allowed to repeat the same paragraph after 180 words for English language. নর্মাল ক্যান্ডিডেট যারা, তাদের ক্ষেত্রে 180 ওয়ার্ডের পরে কিন্তু আপনি প্যাসেজে রিপিট করতে পারেন আবার, আর বাংলার ক্ষেত্রে 90টা ওয়ার্ডের পরে রিপিট করতে পারেন। যারা ব্লাইন্ড রয়েছেন, লো ভিশন রয়েছেন, এলডিসিপি ক্যাটাগরি থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উইল বি অ্যালাউড টু রিপিট দ্য সেম প্যারাগ্রাফ আফটার কমপ্লিশন অফ 108 ওয়ার্ড। এদের ক্ষেত্রে ইংলিশে, অর্থাৎ ব্লাইন্ড, লো ভিশন, এলডিসিপি এনাদের ক্ষেত্রে ইংলিশে 108টা ওয়ার্ডের পরে তারা প্যাসেজটা রিপিট করতে পারেন, এবং বাংলার ক্ষেত্রে 54টা ওয়ার্ডের পরে প্যাসেজটা রিপিট করতে পারেন। ক্যান্ডিডেটস আর অ্যালাউড টু রিপিট অনলি ওয়ান্স উইথিন দ্য স্পেসিফিক টাইম, একবারই আপনি রিপিট করে আবার প্যাসেজটা টাইপ করতে পারেন, তার বেশি আপনার সুযোগ দেওয়া হবে না। মানে আপনার টাইমের আগে শেষ হয়ে গেল, আপনি রিপিট করলেন, আপনি বেশি মার্কস পেয়ে গেলেন, এটাই হচ্ছে ব্যাপার সেখানে। দ্য ব্লাইন্ড লো ভিশন ক্যান্ডিডেটস উইল হ্যাভ টু ব্রিং দেয়ার ওন প্যাসেজ ডিরেক্টেডর, যারা ব্লাইন্ড রয়েছে, লো ভিশন যাদের রয়েছে, তাদের কিন্তু তাদের প্যাসেজ পড়ে দেওয়ার মতো লোক তাদের নিজেদেরই আনতে হবে ফর দ্য টাইপিং টেস্ট। অ্যান্ড দ্য প্যাসেজ ডিক্টেটর উইল রিড আউট দ্য প্যাসেজ টু ব্লাইন্ড লো ভিশন ক্যান্ডিডেটস উইদিন দ্য অ্যালোটেড টাইম পিরিয়ড, এবং ওই টাইম পিরিয়ডের মধ্যে তারা পড়ে দেবেন এবং আপনি লিখবেন। সে যে পড়ে দেবে আপনাদের জন্য তাকে কিন্তু নিয়ে যেতে হবে, যার ব্লাইন্ড লো ভিশন রয়েছেন। এবার কী কী কিবোর্ড রয়েছে দেখুন, প্রথমত একটা কিবোর্ডের ছবি দেওয়া রয়েছে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলা কিবোর্ডের, যেটা নিয়ে অনেকের কনফিউশন। এই যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, ওই জন্য আপনারা ভালো করে শুনুন। টাইপিং টেস্ট কিবোর্ড লেআউট অফ ইংলিশ উইল বি অ্যাভেলেবল ইন ইংলিশ অনলি, ইংলিশ ইউএস অনলি, অ্যান্ড ফন্ট উইল বি টাইমস নিউ রোমান। ইংলিশ কিবোর্ড যেটা থাকবে, যেটা নর্মাল কিবোর্ডই থাকে সেটাই থাকবে, সেটা কিন্তু শুধুমাত্র ইংলিশেই থাকবে, ইংলিশ ইউএসএ থাকবে, আর তার ফন্ট যেটা থাকবে নিউ রোমান টাইপের যেটা থাকে সেটাই থাকবে। দ্য কিবোর্ড লেআউট ফর বেঙ্গলি টাইপ টেস্ট, যারা বেঙ্গলি টাইপ টেস্ট যারা করছেন তাদের জন্য যে কিবোর্ডের টাইপিং যে কিবোর্ড থাকছে সেটা হচ্ছে দ্য কিবোর্ড
layout for the Bengali type test will be Nirmala UI font. Nirmala UI font থাকবে on Boruna type keyboard Avro. আমি বাংলা কিবোর্ড সম্পর্কে অতটা জানি না, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, আপনারা যারা বাংলা আছেন তারা বুঝতে পারবেন। নির্মলা ইউআই ফ্রন্ট অন বরুণা টাইপ কিবোর্ড অভ্র। নির্মলা ইউআই ফ্রন্ট অন বরুণা টাইপ কিবোর্ড অভ্র। অনেকে অভ্র কিবোর্ডের সংখ্যা বলেন, সো সেই অভ্র কিবোর্ড কিন্তু এখানে চলবে। ক্যান্ডিডেটস আদার দেন ব্লাইন্ড, কিবোর্ডের ছবিটাও দেখে নিন, বাংলা যারা টাইপ করবেন এরকম ধরনের কিবোর্ড। ক্যান্ডিডেটস আদার দেন ব্লাইন্ড লো ভিশন উইল হ্যাভ দেয়ার টাইপিং ম্যাটার অন কম্পিউটার স্ক্রিন, and blind low vision candidates will have their typing matter on paper. Candidates other than blind low vision will have their typing matter on computer, অর্থাৎ যারা নর্মাল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটারের যে টাইপিং ম্যাটার সেটা কিন্তু কম্পিউটার স্ক্রিনে থাকবে, অর্থাৎ স্ক্রিন দেখে আপনার টাইপ করতে হবে। এবং যারা ব্লাইন্ড রয়েছেন, লো ভিশন রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের হার্ড কপি থাকবে, পেপারে থাকবে। ডু নট ইউজ স্পেশাল কিজ or any keys at the time of examination which is not necessary for the typing of the words given in the displayed text. Do not type any special character symbol except those mentioned in the display. যে স্পেশাল ক্যারেক্টারগুলো ওখানে ইউজ করতে বলেনি একদমই করবেন না সেগুলো। গুরুত্বপূর্ণ, টাইপিং টেস্ট উইল বি হেল্ড ইন আনরেস্ট্রিক্টেড মোড। ইন আনরেস্ট্রিক্টেড টাইপিং ক্যান্ডিডেটস উইল বি অ্যালাউড টু প্রসিড with the typing test even if the content is typed incorrectly. অর্থাৎ আপনি যদি কোনো ভুল টাইপ করে থাকেন তবুও কিন্তু আপনাকে টাইপ করতে করার অপশন থাকবে, অর্থাৎ ওরকমভাবে আপনাকে রেস্ট্রিক্ট করে দেওয়া হবে না, অর্থাৎ একটা ওয়ার্ড ভুল হয়ে গেলে সেটা কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন, সেটা নিয়ে চিন্তা না করে। দ্য ক্যান্ডিডেটস হ্যাজ টু টাইপ দ্য ওয়ার্ড বিং হাইলাইটেড ইন দ্য ডিসপ্লে টেক্সট উইদাউট এনি এরর্স। আপনি যখন স্ক্রিন দেখে টাইপ করবেন সেই স্ক্রিনে কিন্তু হাইলাইটেড হবে যে ওয়ার্ডটা আপনি টাইপ করছেন। গতবারের ক্ষেত্রে একটা জিনিস অনেকে বলেছিল যে একটা হাইলাইট যে ওয়ার্ডটা হচ্ছে সেটা একটা ওয়ার্ড পিছিয়ে আছে, অর্থাৎ যেটা টাইপ করা হয়ে গেছে সেটা হাইলাইট হচ্ছে, নতুন যে ওয়ার্ডটা টাইপ হচ্ছে সেটা কিন্তু তখন হাইলাইট হয়নি, এরকম একটা সমস্যা রয়েছে। তো সেটা ওই ডেমোর সময় যদি সমস্যাটা হয় দেখে নেবেন। দ্য ক্রাইটেরিয়া ফর এভুলেশন নম্বর অফ টাইপ ওয়ার্ডস -0.33 মেজর মিস্টেক্স, 0.15 মাইনর মিস্টেক্স। নান অফ দ্য ইনকারেক্ট ওয়ার্ড মিস্টেক্স উইল বি ইগনোরড, কোনো মিস্টেক্সকে কিন্তু ইগনোর করা হবে না। দেয়ারফর ক্যান্ডিডেটস আর অ্যাডভাইস টু ইউজ ব্যাকস্পেস কি। সবচেয়ে বহুজন এটা জিজ্ঞাসা করছিলেন যে ব্যাকস্পেস ইউজ করা যাবে কিনা। ব্যাকস্পেস কিন্তু অবশ্যই ইউজ করা যাবে, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। কি বলেছে দেখুন, ক্রাইটেরিয়া ফর এভলিউশন উইল বি নম্বর অফ টাইপ ওয়ার্ডস -0.33 মেজর মিস্টেক্স, 0.15 মাইনর মিস্টেক্স। নান অফ দ্য ইনকারেক্ট ওয়ার্ডস উইল বি ইগনোরড, কোনো ইনকারেক্ট ওয়ার্ডকে কিন্তু ইগনোর করা হবে না, কোনো ভুলকে কিন্তু রেয়াত করা হবে না। দেয়ারফর ক্যান্ডিডেটস আর অ্যাডভাইস টু ইউজ ব্যাকস্পেস কি অ্যান্ড অ্যারো কি টু ফিক্স দ্য ইনকারেক্ট ওয়ার্ড উইদিন দ্য টাইপ টেক্সট। আপনারা কিন্তু কোনো ওয়ার্ড আপনার টাইপ ভুল হয়ে গেল সেটাতে কিন্তু আপনার ব্যাকস্পেস ইউজ করতে পারবেন। অ্যাকচুয়ালি কোনো ওয়ার্ড যখন ভুল হচ্ছে, স্পেলিং এটসেট্রা কোনো কিছু যখন ভুল হচ্ছে, সেখানে কিন্তু ওই যে মাইক্রোসফট ওয়ার্ডে যেমন তলায় লাল কালির দাগ চলে আসে না, ওরকম একটা চলে আসতে পারে, গতবার এসেছিল। তো তখন আপনারা ব্যাকস্পেস করে সে ঠিক করে নিতে পারেন। তবে আমি আরও একবারও বলছি আপনাদের স্পিডটা ম্যাটার করবে বেশি মিস্টেক্সের থেকে, কারণ মিস্টেক্স অল্প আধটু হলেও সেটা এড়িয়ে গিয়ে আমার মনে হয় স্পিডটা মেনটেন করা বেশি গুরুত্বপূর্ণ, কারণ 200 ওয়ার্ড যদি টাইপ করতে আপনি না পারেন ওখানে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে গেলেন। তবে ব্যাকস্পেস ইউজ করার অপশন রয়েছে, যদি আপনাদের স্পিড ঠিকঠাক থাকে ব্যাকস্পেস ইউজ করে আপনারা কারেকশন করে নেবেন। ডোন্টস কি বলছে, ডোন্ট ইউজ এনি আদার কি অর কি কম্বিনেশন অ্যাপার্ট ফ্রম দোজ দ্যাট ইজ রিকোয়ার্ড ফর দ্য টাইপ। উল্টোপাল্টা কোনো কি কম্বিনেশন এখানে ইউজ করবেন না, নর্মালভাবে টাইপ করবেন। ডোন্ট এন্টার এন স্পেশাল ক্যারেক্টার সিম্বল আদার দ্যান মেনশন ইন দ্য প্রোভাইডেড টেক্সট, কোনো আলাদা স্পেশাল ক্যারেক্টার সিম্বল এগুলো ইউজ করবেন না যেগুলো প্যাসেজে নেই সেগুলো। দ্যাট কুড স্কিপ দিস কুড স্কিপ ওয়ার্ডস লিডস টু টাইপিং এরর কুড বি এভ্যালুয়েটেড দ্য মিস্টেক্স। তার জন্য অনেক প্রবলেম হতে পারে আপনাদের কোনো টাইপিং টেস্ট or skip হয়ে গেল etc. Don't press backspace or any other key once the test is submitted and summary is displayed. যখনই আপনার টাইপ টেস্ট কমপ্লিট হয়ে গেল তারপরে কিন্তু আর সাবমিট হয়ে যাওয়ার পরে আর কিন্তু ব্যাকস্পেস ইউজ করবেন না ভুলেও। এ লিঙ্ক অফ দ্য মক টেস্ট ফর টাইপিং উইল বি মেড এত একটা তখন ওরা দিয়ে দিয়েছিল, সেটা আমি খুঁজে পাইনি যে তারা নাকি একটা মডেল টাইপ টেস্টের পেসেজ দিয়ে দিয়েছিল, সেটা খুঁজে পাইনি আমি চেষ্টা করেছিলাম। পিএসসি বলছে তারা নাকি দেওয়ার কথা ছিল, দিয়েছিল কিনা আমি জানি না এটা। বি পেশেন্ট ডিউরিং দ্য এক্সামিনেশন অ্যান্ড কিপ কাম। ইউ ক্যান কন্ট্যাক্ট দ্য ইনভিজিলেটর ফর এনি প্রবলেম, কোনো সমস্যা আপনি ইনভিজিলেটরকে কন্ট্যাক্ট করবেন। কিবোর্ড এরর কী সমস্যা মেনলি হতে পারে সেগুলোর জন্য আপনি কন্ট্যাক্ট করবেন। কিবোর্ড এররে কোনো সমস্যা হলে, মেশিন অটোমেটিক শাটডাউন হলে, পাওয়ার ইন্টারাপশন হলে, ব্রাউজার ক্রাশ হয়ে গেলে বা আর্টিফিশিয়াল এক্সপায়ারিং দেখালে কিন্তু আপনি সেটা যিনি গাড়ি থাকবেন তাদের বলবেন, তারা সলভ করে দেবে। ইউর ক্যান্ডিডেচার ক্যান বি রিভোকড ইফ ইউ ডিস্টার্ব দ্য পিস or
in some way dispute the examination or adopting wrong methods using unrestricted electronic gadgets such as Bluetooth device, mobile phone, এগুলো কিন্তু অ্যালাউ নেই অ্যাকচুয়ালি, ইলেকট্রিক ভয়েস ক্যামেরা এটসেট্রা, অ্যান্ড লিগাল অ্যাকশন মে বি টেকেন। কোনোভাবে কাউকে ডিস্টার্ব করবে না, এক্সাম হলে কোনো ডিস্টার্বেন্স ক্রিয়েট করবে না, তাহলে কিন্তু আপনার ক্যান্ডিডেচার বাতিল হতে পারে। ক্লক হ্যাজ বিন, হ্যাঁ আরেকটা জিনিস, টাইমটা কিন্তু আপনার স্ক্রিনেই থাকবে, টাইম নিয়ে আপনার দরকার নেই। ক্লক হ্যাজ বিন ইনস্টলড on the server, so the remaining time of the exam will be displayed on the countdown timer at the top right corner of the computer screen. কম্পিউটার টপ রাইট কর্নারে কিন্তু আপনাদের ক্লক কিন্তু সেখানে থাকবে এবং সেখানে কিন্তু স্টপ ওয়াচের মতো কিন্তু সেটা টাইম কাউন্টডাউন করবে আর কি। টাইপিং টেস্ট উইল বি সাবমিটেড অটোমেটিক্যালি অ্যাজ পার দ্য গিভেন টাইম। ক্যান্ডিডেট উইল নট বি অ্যালাউড টু লিভ দ্য এক্সামিনেশন হল আনটিল দ্য এক্সামিনেশন এন্ডস। এই হচ্ছে টোটাল ইনস্ট্রাকশনস। অনেক ভিডিওটা লং হলো 20 মিনিটের, কিন্তু আমি চেষ্টা করলাম সমস্ত ডাউট যাদের যা রয়েছে সব ক্লিয়ার করে দেওয়ার। তারপরেও যদি কোনো ডাউট থাকে আমরা কমেন্টে জানাতে পারেন, আমার জানা থাকলে আমি জানাবো, বা অন্য কারো যদি জানা থাকে তারা জানিয়ে দেবেন। তো আর ভিডিওটা লং করছি না, ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি মন দিয়ে দেখার জন্য।